नमस्कार बंधुरा तुम्हारे सकलके तुम्हारे प्रिय यूट्यूब चैनल बेंगल अफ बांगालीते स्वागत। बंधुरा এই মুহূর্তে सबथेके बड़ खबर হচ্ছে WBPSC ক্লার্কশিপের যে রেজাল্ট তার কিন্তু একটা আপডেট উঠে আসছে, সেটি কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। সব WBPSC सबथेके বড় যে এক্সাম PSC ক্লার্কশিপ সেই রেজাল্টটা নিয়ে আমরা সকলে চিন্তিত আছি, কারণ এর যে মেন্স পরীক্ষাটা সেটা হচ্ছে ডিসেম্বর মাসে হয়েছে, এখন প্রায় 10 মাস হতে চললো, এর রেজাল্ট কিন্তু বেরোচ্ছে না। WBPSCর একটি আপডেট উঠে এসেছে যেটির মাধ্যমে আমরা দেখে নেব। বন্ধুরা আমরা সকলেই জানি যে WBPSCর যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে 7227টি, একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সি, যা যে ক্ষেত্রে কিন্তু 65,000 ক্যান্ডিডেটসের ভবিষ্যৎ নির্ভর করছে। তো এই ক্ষেত্রে আমরা একটা আপডেট পেয়েছি যার মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে কোন সময়ের মধ্যে সে রেজাল্টটা প্রকাশিত হতে পারে বা টাইপিং টেস্টটা কখন হতে পারে, সেটা আমরা এখন দেখে নেব। বন্ধুরা এখানে একটি দেখতে পাচ্ছি আজকের যে কর্মসংস্থান পত্রিকা, এখানে কিন্তু দেখানো হয়েছে যে ক্লার্কশিপ পরীক্ষার ফল কবে বেরোবে এবং টাইপিং টেস্ট কবে হবে। এই প্রশ্নটি করেছেন শুভম গোস্বামী কৃষ্ণনগর নদিয়া থেকে এবং প্রদীপ দাস নারায়ণপুর হাবড়া উত্তর 24 পরগনা থেকে। এরা কিন্তু সেই প্রশ্নের উত্তরে বলেছে সম্ভবত পুজোর আগেই ফল বেরোবে। বন্ধুরা এখানে লেখা আছে সম্ভবত পুজোর আগেই ফল বেরোবে, তবে টাইপিং টেস্টটা শুরু হবে কিন্তু পুজোর পর। এক্ষেত্রে আমরা যদি পুজোর আগে সত্যি রেজাল্ট বেরোয় খুব ভালো হবে। আর তাছাড়া আমরা এই পত্রিকাটাকে আমরা কিন্তু বিশ্বাস করতে পারছি না, কারণ কর্মসংস্থা পত্রিকাতে এর আগে এরকম অনেকবার কিন্তু তারা বলেছিল যে রেজাল্ট বেরোবে, কিন্তু তারা রেজাল্ট বেরোয়নি। এক্ষেত্রে আমরা এটা কতটা কার্যকরী হবে সেটা আমি বলতে পারছি না, তবে এটুকু কনফার্ম করা যায় যে আমাদের PSC চেয়ারম্যান কিন্তু বলেছিল যে 2 মাসের মধ্যে রেজাল্ট বেরোনোর খুব কম চান্স আছে। সেই 2 মাস কিন্তু অতিক্রম হয়ে গেছে, আর এরকম একটা আপডেট উঠে আসছে সম্ভবত পুজোর আগেই ফল বেরোবে এবং টাইপিং টেস্ট শুরু হয়ে যাবে। তাই বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা টাইপিং টেস্টটা কিন্তু শুরু করে দাও, কারণ ফল বেরোনোর কিন্তু চান্স পুজোর আগে কিন্তু খুব বড় চান্স রয়েছে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে এবং সকলের সাফল্য কামনা করি।